আফগানিস্তান হাজার বছর ধরে মুসলমানদের দেশ। স্বাধীন চেতা, দুঃসাহসী, বেপরোয়া এক জাতির প্রাণ প্রিয় মাতৃভূমি। হিন্দুকুশ পর্বতমালার প্রহরায় পৃথিবীর ৭ মিলের ছায়ায় সারাটা জনম ধরে দুর্জয় দুর্ভিদ্য আফগানিস্তান বুক টান করে দাঁড়িয়ে আছে। ইসলামের প্রীতিডোরে আবদ্ধ আফগানরা খুবই সরল সোজা প্রকৃতির আল্লাহওয়ালা মুসলমান। পাহাড়ের রুক্ষ বুকে দুর্গম গিরি, কান্তর আর গোয়া উপত্যকায় ঘুরে বেড়ানো আফগানদের স্বাধিকার চেতনা ও উদারতা বিশ্বজুড়ে খ্যাত। ঢোলা সালোয়ার, বিশাল কামিজ কুর্তা আর মাথায় বাঁধা ইয়া বড় পাগড়ি তাদের পরিচয়। কাঁধে ঝুলানো বন্দুক আর কোমরে বাঁধা খঞ্জর তাদের পৌরুষ, বীরত্ব আর জিহাদি ঐতিহ্যের গৌরবোজ্জ্বল নিদর্শন। একজন আফগানকে আপনি দুটো গালি দিন, তা সে হজম করে ফেলবে। আপনি তার গায়ে সাইকেল তুলে দিয়ে একেবারে রক্ত ছিটিয়ে দিন, একবার চোখ তুলে তাকিয়েই সে নিজের পথ ধরবে। কিন্তু আপনি তার ঈমান, তার আল্লাহ, রসুল, কোরআন, তার দেশ, জাতি বা ইতিহাস ঐতিহ্যের ব্যাপারে মুখ খুললে আর রক্ষে নেই। সেই আফগানির কাদের বন্দুক হতে বেরিয়ে আসা বুলেট আপনার বুক এভোর ওভোর করে দেবে। আপনার পেটে ঢুকে যাবে তার অতি আদরের খঞ্জর। স্বাধীনচেতা দুঃসাহসী আফগানরা আত্মমর্যাদাবোধ, অতিথিয়তা ও হৃদয়ের ঔদার্যতার জন্য মশহুর। একবার একজন গ্রাম্য অশিক্ষিত আফগানের তাঁবুতে একটি আহত হরিণ গিয়ে আশ্রয় নিল। হরিণটির পিছনে যে শিকারিটি এলেন তিনি তৎকালীন শাসক সুলতান মাহমুদ গজনভি। সুলতান মাহমুদ সেই তাঁবুতে ঢুকে হরিণটি ধরতে চাইলেন। অমনি তার তাঁবুর বন্ধু লোকটি এসে তার পথ আগলে দাঁড়ালো, বলল, আপনি আমাদের বাদশাহ, আমার অনুরোধ হরিণটি আপনি ধরবেন না, কারণ এটি এখন একজন হৃদয়বান মানুষের মেহমান হয়ে তাঁবুতে ঢুকেছে। সুতরাং একে সাহায্য করা আমার দায়িত্ব। জান দিয়ে হলেও আমি আমার এই অবলা অতিথিকে রক্ষা করবই। নিরক্ষর লোকটির সত্যনিষ্ঠা, সৎ সাহস ও নির্ভীক চিত্তা মাহমুদ গজনভিকে মুগ্ধ করল। তিনি সেদিন খালি হাতেই ফিরে এলেন। ভারত বিজয়ী মাহমুদ গজনভি দিল্লির কৃতি শাসক শেরশাহ সুরি, ইসলামের সিপাহ সালার আহমদ শাহ আবদালি, ইসলামী পুনর্জাগরণের নাকিব আল্লামা জালালউদ্দিন আফগানি এদেশেরই সন্তান। এদেশেরই সীমান্তবর্তী এলাকাগুলোতে জন্ম নিয়েছেন আবু হানিফা, বাইহাকি, বখলি, হারবি, ইবনে হাব্বান, তিরমিজি, নাসাই, বুখারী, ফখরে রাজি, আল বিরুনি, ফারাবি, ইবনে সিনা ও খাওয়ায় রেজমির মতো হীরের টুকরো ছেলেরা। শতাব্দীর দেওয়ালে সাঁটা যাদের কর্মগাথার রঙিন পোস্টার, ইতিহাসের শ্বেত শুভ্র ফলকে উৎকীর্ণ যাদের স্বর্ণালী হরফের নাম। পাহাড়ের বিস্তীর্ণ ঢালে সবুজ গমক্ষেত, পর্বত ঝর্ণার দুই পাশে নয়ন অভিরাম আপেল আঙ্গুর ক্ষেতের দৃশ্য, গ্রামের মাথায় চায়ের দোকান আর কফিখানা, দূরের হাটে হাতিয়ার বিক্রেতার দোকান ইত্যাদি ছাড়া গাঁও গ্রামের মানুষ আর বেশি কিছুই বোঝে না। ভোর বিহনে গায়ের মসজিদে ফজর পড়ে বহু পরিচিত কোরআনখানি নিয়ে বড়রা ঘরে ঘরে বসবে আর ছোটরা কায়দা সিপারা হাতে মসজিদে। খাবারের সময় হলে গম আর জবের তৈরি বড় বড় রুটি আর দুম্বার গোস্তের বাটি সামনে নিয়ে এক দস্তরখানে গোল হয়ে বসে বিসমিল্লাহ। শেষে তাজা আঙ্গুর, আপেল, আখরোট আর অন্য কোনো শুকনো ফল। মাঝে মাঝে বন্দুক হাতে পাহাড়ে ঘোরাঘুরি, কোনো দিন মৌলভী সাহেবের কাছে বসে স্বর্ণযুগের জিহাদি কিচ্ছা আর ইমানি কাহিনী শোনা। ব্যাস, এই পর্যন্তই আফগানের গাঁও গ্রামের মানুষের সাদাসিধা জীবন। শহরে আছে সব কিছুই, অফিস আদালত, কলেজ, ভার্সিটি, ব্যবসা কেন্দ্র, সব। রাজা রাজনীতি নিয়ে জনগণের তত মাথা ব্যথা নেই। বাদশাহ একজন আছেন, সবাই তাকে ভালোবাসে। দেশের মানুষের ভালো মন্দ দেখার জন্য শাসকেরা আছেন, প্রতিরক্ষার জন্য আছেন সশস্ত্র বাহিনী। শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য, শিল্পের জন্য আছেন শিক্ষিত বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিকরা। সাধারণ মানুষ তাই নিজেদের দিন দুনিয়ার কাজেই ব্যস্ত। যারা বয়সে প্রবীণ তাদের মনে আছে যে কবে যে সেই 1933 সালে তাদের বাদশাহ জহির শাহ ক্ষমতায় বসিয়েছিলেন
জহির শাহের বয়স তখন ১৯ বছর। গোটা আফগান জাতি তার অভিষেকের দিনটি উদযাপন করেছিল বিপুল উৎসাহ আর উদ্দীপনায়। কিছুদিন পর আফগানিস্তানের সরল সোজা মানুষ একদিন শুনতে পেল তাদের প্রিয় বাদশা নাকি এক পাগলের কাণ্ড করে বসেছে। রাজধানীর কাবুলে এক গণসমাবেশে জহির শাহ একটি বোরখাকে পদদলিত করে বলেছেন, চিরদিনের জন্য অন্ধকার যুগ শেষ হলো। এটা ছিল পশ্চিমাদের পক্ষ থেকে চালানকৃত সাংস্কৃতিক বিপ্লবের উদ্বোধন। ৫০-এর দশকে সংঘটিত এই বিপ্লব মূলত আফগান জনগণের নরম হৃদয়ে তুলতুলে মখমলের রক্ষিত ঈমান ও আকিদার গায়ে হেনেছে চরম আঘাত। শুরু হলো ষড়যন্ত্র।